নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে মিঠু চিৎকার করছে ভয়েস দেওয়ার সময়, তো আমি তো বাড়ি চলে এসেছি আর তোমাদের দেখিয়ে দিচ্ছি এই ভিডিওগুলো। তো দেখো কত চিৎকার করছে। আর এই যে মিঠু কিন্তু আমার পাশে বসে আছে, এই জন্যই কিন্তু মিঠু এত চিৎকার করছে। হ্যাঁ মিঠু, হ্যাঁ মিঠু। আর এই যে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমার বাবার বাড়ি ছাদ। চলো ছাদ থেকে যতটা পারা যায় তোমাদের একটু আমি দেখিয়ে দিচ্ছি। নিশ্চয়ই তোমাদেরও আমাদের গ্রাম দেখতে ইচ্ছে করবে, তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছ, খুব পেয়ারা ধরে। পেয়ারাগুলো কিন্তু কেউ খেতেও চায় না। যেমন আমাদের বাড়িতে পেয়ারা গাছগুলো আছে, ঠিক ওর চাইতেও কিন্তু এই পেয়ারাগুলো আবার মিষ্টি, খুব মিষ্টি আর খুব বড় বড়। তো এই যে একটু বাগান আছে, ফুলের বাগান। আর এখানে আছে গোয়াল ঘর, তোমাদের নিচ থেকে একটু দেখিয়ে দেব। এই যে কত পেয়ারা ধরে ধরে আছে দেখো। আর এটা কিন্তু অনেক দিনের পুরনো গাছ, আমার বিয়ের ঠিক কিছুদিন পরেই গাছটা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এক সাইডে আছে অন্য বাড়ি, এই বাড়িটা আমাদের নয়, যেটা তোমরা দেখতে পেলে পাশের বাড়ি। আর চলো তোমাদের একটু দেখিয়ে দিই রাস্তার দিকে। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, আর এটা হচ্ছে কুয়ো, অনেক পুরনো কুয়ো কিন্তু। এখানে গরুর গাড়ি রাখা আছে। আর এই যে এগুলো হচ্ছে ধান, খড় রাখা আছে, কিছু ধান আছে। আর এই যে এটা হচ্ছে রাস্তা। আর এই রাস্তা দিয়ে কিন্তু আমাদের জয়নগরে হেঁটে যাওয়া 2 মিনিটের রাস্তা। আর এদিকে একটি আমাদের খুব বড় পুরনো গাছ আছে, অশ্বত্থ গাছ। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। আমাদের সামনে একটা পুকুর আছে, এই যে বিশাল বড় পুকুর, কিন্তু এটা খুব মাছ চাষ হয়। তো চলো বন্ধুরা, এবার আমি কিন্তু নিচে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর একটু পরে আমি কিন্তু বের হয়ে যাব, কি এলে পুচু, বাড়ি যাব। কি করছিস তোরা? আর এটা কিন্তু আমার সোমবারের ভিডিও। হ্যাঁ পুচু, কি একটু দেরি করছিস? হয়ে গেছে, খেলনা কেউ খেলছিস? কিছু মনে করবে না। আর তো সমু কি তোমাদের খেলনা? ভাবলাম একটু আমি আমার বাবার বাড়িগুলো একটু দেখাবো, এর জন্যই কিন্তু ঋত্বিকা কি করছিস? ঋত্বিকা দেখিয়ে দিচ্ছি। খেলনা খেলছো? তো দাদার সঙ্গে মাটি কাটছো কেন? দাদার সঙ্গে মাটি কাটছো কেন? ও তুমি সবই খেলো? ও আচ্ছা আচ্ছা। আর চলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি গোয়াল ঘর। এই যে এটা হচ্ছে আমাদের গোয়াল ঘর, এখানে ছোট বাছুর বাঁধা আছে। আর এই যে পেয়ারা গাছ। আর এই দেখো ভাই একটু একটু করে সবজি বাগান। আর এই যে ফলের গাছ আর একটু ফুলের গাছ, এগুলো কিন্তু ও টুকটাকই লাগায়। ও খুব বেশি একটা সময় পায়নি, তো যতটুকু পারে সে কিন্তু ওগুলো করে। আর এই যে এই পেয়ারাগুলো আমি পেড়ে নিচ্ছি, এগুলো মিঠুদের জন্য কিন্তু। এই দেখো কত বড় বড় পেয়ারা। আর এই যে কুচকুটো এখানে খেলা করছে, এই যে। আর এ বউ সেজে নিয়েছে। আর আমি কিন্তু একেবারে রেডি হয়ে গেছি, এবার আমি বেরিয়ে যাব। তো এই যে বন্ধুরা, এইমাত্র আমি বাড়ি ফিরলাম, আর এখন বাজে সকাল 10:30। আর এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমার বিট্টু আর বিট্টু কী করছে। আর এই যে এখানে আছে আমার বিট্টু সোনা, বিট্টু এই দেখো। আর এখানে আছে আমার মিঠু সোনা,
মিঠু, মিঠু আমাকে দেখো না, বেদানা খাচ্ছে। হ্যাঁ বেদানা খাচ্ছে। সোনা বাবুলু আমাকে দেখতে পায় না সোনা, আমার সোনাটা রে, আমাকে দেখতে পাও না, আমাকে দেখতে পাও না সোনা। মা ঘুরে ঘুরে আমাকে দেখছে, দেখো বন্ধুরা ঘুরে ঘুরে আমাকে সোনাটা দেখছে। আমাকে তুমি দেখতে পাও না, চলে গেছিলি তোমাকে ছেড়ে। আমার সোনা রে, দেখো আমার সোনা রে। আমার সোনা, আরে দেখো বিট্টু, দেখো সোনা কি করে। আমার সোনা, আমার সোনা, আমার সোনা, আমার সোনা, সোনা রে, আমার সোনাটা লে। কত আদর করে সোনাটা আমাকে, সোনাটা কত আদর করে আমাকে। সোনাটা রে, আমার সোনা রে, আমাকে দেখে না রে সোনা। দেখো দেখো তোমরা কত ভালোবাসে। চলো বিট্টুকে একটু ভালোবাসি, চলো। তুমি এখানে থাক। বিট্টু চল, বিট্টু, বিট্টু রে, আমার বিট্টু ভালো হয়ে গেছে। সোনা বিট্টু, বিট্টুকে ভালোবাসলে আমার মিঠুর মন খারাপ হয়ে যাবে। ভালোবাসতে, তোমাকে ভালোবাসছিলাম। এই যে হ্যালো, সোনা আমাকে তাকাচ্ছে, দেখছে কত। মা আমার সোনাটা কত দেখে গো। কেলে বাবু, আমার বিট্টুলে, আমার বিট্টুলে, আমার বিট্টুলে, আমার মিঠুলে, আমার মিঠুলে, আমার মিঠুলে। কি খাচ্ছিলিস রে? মুখে লাগিয়ে দিয়েছে। ও মা টিপ আছে, টিপ নেবে তুমি, টিপ। কি রে বিট্টু, কি আছে, তুই রেগে আছিস কেন বাবু? বিট্টু, বিট্টু রাগিস না বাবু, রাগিস না শোন, আমি তো তোকে ভালোবাসি না। তো বন্ধুরা আমি কিন্তু কাপড় এবার ছেড়ে নিই। চলো এবার তোমরা একটু নিচে চলো, আমি কাপড় ছাড়ি, তারপর তোমাদেরকে খুব ভালোবাসবে। চলো চলো, তেঁতুল খা, তেঁতুল। বিট্টু, বিট্টু নামতেই চায় না। আরে বিট্টু, বিট্টু এরকম করে, বুঝতে একবার যাবে না তো কিছুতে ওকে নামাতে পারবে না। দেখছো কিভাবে রেগে আছে, ও নামতেই চায় না। ওকে যতবার আমি কোলে নিয়েছি ততবার মিঠু আমার, এই বিট্টু নামতে চাইবে না। এই বিট্টু, আচ্ছা একটু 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 পরে নেবো, একটু পরে নেবো, পুরো রান্না করবো তখন তোকে নিয়ে রাখবো। হ্যাঁ চলো দেখি, চলো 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 চলো। আও ওরকম করে না, ওরকম করে না, চলো। আরে কাপড়টা তো ছাড়ি। দেখো ও কিন্তু নামবে না। আর এই দেখো এ কি খাচ্ছে না,
তেঁতুল বীজ তেঁতুল বীজকে কি যে পেয়েছে মিঠু আমার, দেখো তেঁতুল বীজ, মিঠু তেঁতুল বীজ পেয়েছে মিঠু। আর মিঠুকে একটু আমি কাচের বাটিতে করে জল দিয়েছিলাম, তো মিঠু দেখছি চান করার জন্য অস্থির হচ্ছে, মিঠু আর বিট্টু। তখন আমি কি করলাম না, একটা বড় জায়গাতে করে জল দিয়ে দিলাম। আর এখন সময় অনেকটাই হয়ে গেছে, তো এর জন্য কিন্তু আমি একটুখানি ওরা চান করে নেক। তো এই যে মিঠু চান করছে নিজের থেকে, আর এখানে বিট্টু আছে। চলো হয়েছে, চলো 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 চলো। মিঠু চলো হয়েছে, চলো চলো মিঠু, চলো মিঠু, চলো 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 চলো। তোমাদের দেখাই মিঠু সোনা আমার কি করছে। এই যে মিঠু সোনা আমার লঙ্কা খাচ্ছে, মটরশুঁটি দেওয়া হয়েছে, মটরশুঁটি পছন্দ নয়, মটরশুঁটি থেকে লঙ্কা মিঠু সোনা আমার খুব বেশি পছন্দের। মিঠু লঙ্কা খেয়েছে, আমারই ঝাল লাগছে।
যে রে, তুই খাবার খাবি, তোমার বলছিস লঙ্কা খাবো, উনি যেই কিন্তু বের করে নিয়ে আসছে, মিঠু লঙ্কা বের করে নিয়ে আসছে। ঝাল লাগছে, চলো মটরশুঁটি খা। তোমার বন্ধ করলাম না, লঙ্কা খাও না। হুম, চলো দেখাই আমাদের বিট্টু কি করছে। বিট্টু, বিট্টু এই যে এখানে বসে আছে। বিট্টু, কি হয়েছে বিট্টু? ও বাবা, ও বাবা, আমার রাগে কেন রে? এবার শোনা বাবু, বাবু বাবু শোনা রে। মিট্টু মিট্টু, বিট্টু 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 শোনা, বিট্টু রে, আয় বিট্টু আয়। ওমা, বিট্টু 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 শোনা, বিট্টু শোনা, তুমি লঙ্কা খাবে? চলো চলো, মিঠুর কাছে লঙ্কা খাবে, চলো। তুমি এখানে থাকো, লঙ্কা খাবে? দেখো মিঠু পালিয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, চলো তোমার আলাদা জায়গায় দেবো, চলো আলাদা জায়গায়। হ্যাঁ মিঠু যাও যাও, তুমি যাও, এই যে পড়ে থাকো। চলো তুমি খাও, তুমি এখানে খাও। চলো খাও। বিট্টু মিঠুকে কিন্তু খুব ভয় দেখায়। যে আমার বান্ধা থেকে নিয়ে গেছে। থাকো। মিঠু সোনা উড়ে চলে আসে রান্নাঘরে, আমি যেখানে থাকবো মিঠু আমার সেখানে চলে আসবে। লক্ষ্মী সোনা, চল। এই যে বিস্কুট নিলাম, এদেরকে দেবো আবার। কিরে খাবি? দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে আস্তে, এই দেখ আস্তে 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 আস্তে। ঝালু মালু চলে এসছে, আয় আয়। ওকে দেবো, ওকে আরেকজন আয় চলে এসছে, আয়। বলছি আমি একাই খাবো, দাঁড়া দাঁড়া দাঁড়া। দেখো দেখো কাণ্ড, কি খাবি? আচ্ছা দিচ্ছি, ওকে দে ওকে দে। এই যে আরো একজন আছে এখানে বাইরে, দেখো দাঁড়া, এই যে দেখো। যা এবার যা। মিঠু আর বিস্কুট খাওয়াবি? মিঠু রে আয়, ঝালুমালু চলে এসছে, আয়। আর নাই বাবু, যাবে যা, যে খাওয়া হয়ে গেছে যা। কি সুন্দর হাতগুলো দেখো, বাহ খুব সুন্দর হাত। এই দেখো, আমি যদি এখন দরজা খুলে দিই না, ও একেবারে ঘরের মধ্যে ঢুকে যাবে। অনেকবার কিন্তু ঘর থেকে অনেক জিনিস তারা নিয়ে চলে গেছে, তো এই জন্য এই গেট আমার কিন্তু সব সময়ের জন্য আমাকে বন্ধ রাখতে হয়। অনেকবার নিয়ে চলে গেছে, একটু ফাঁক পেলেই কিন্তু ওরা ঢুকে যায় ঘরের মধ্যে। এই যে দেখো, ওরা এবার চলে যাবে। এই দেখো মিঠু, বিট্টু, মিঠু চলে গেছে চলে গেছে সোনা। হ্যাঁ বিট্টু, বিট্টু আগে কিন্তু বিট্টু ভয় করতো না, এখন বিট্টু ভয় করে। বিট্টু সেদিন তাড়া খেয়ে পালিয়েছিল। মিঠুকে তোমরা তো দেখেছো, তোমাদেরকে বলেছিলাম, বিট্টুকে রেখেছিলাম খাঁচার মধ্যে, আর বিট্টুকে বাইরে রেখে দিয়েছিলাম।
বিট্টু কিন্তু উঠতে পারে, কিন্তু ও যে উড়ে চলে যাবে এরকম কিন্তু করতো না। তো এই জন্য আমি রেখেছিলাম। আর যেই বান্দর চলে এসছে সেই বিট্টু আমার উড়ে চলে গিয়েছিল বান্দরের তাড়া খেয়ে, একেবারে ভাসমান। আর এই মিঠু সঙ্গে সঙ্গে কিন্তু চিৎকার করে, তখনই আমি জানতে পাই যে বান্দর চলে এসছে। আমি বুঝতে পারিনি যে বান্দর এসছে বলে। তো সেই সময় যখন আমি বের হই তখন দেখছি যে বান্দর ছাদের মধ্যে বসে আছে। তখনই বুঝে গেলাম যে বিট্টুকে তাড়া করেছি। আর মিঠু কিন্তু আগে একবার ওই বান্দরের যে বাচ্চাগুলো না, সেগুলো মিঠুর সঙ্গে খেলা করার জন্য মিঠুকে তাড়া করতো। তো এই জন্য কিন্তু মিঠু বুঝে গেছিলো, ওর খুব মানে ভয় লাগে। সেই সময় কিন্তু ওর খুব ভয় পেয়েছিল। তো এই জন্য মিঠু তো যেতেই চায় না। বান্দরের আওয়াজ পেলে ও কিন্তু সঙ্গে সঙ্গে চলে আসে। তোমাদের দেখাই মিঠু সোনা আমার কি করছে। এই যে মিঠু সোনা আমার লঙ্কা খাচ্ছে। মটরশুঁটি দেওয়া হয়েছে, মটরশুঁটি পছন্দ নয়। মটরশুঁটির থেকে লঙ্কা মিঠু সোনা আমার খুব বেশি পছন্দের। মিঠু লঙ্কা খেয়েছে, আমারই ঝাল লাগছে। ঝাল লাগছে রে? তুই খাবার খালি, তোমার বলছিস লঙ্কা খাবো, অনুযায়ী কিন্তু বের করে নিয়ে আসছে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রাখো। আর যেতে যেতে তোমাদের আরও একটা কথা বলে যাই, আমার যারা পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য বুক ভরা ভালোবাসা। আর আমার মিঠু বিট্টু যাতে ভালো থাকে, তোমরা আমাদের সবাইকে আশীর্বাদ করো। তো ততক্ষণ টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই ভিডিওটি শেষ করছি। নমস্কার।